এটা হচ্ছে মেন লাভাজার রোড। এটা ঘুরে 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 এদিকে কোথাও একটা উপরে উঠে গেছে। আজকে আমরা বেরিয়েছিলাম একটা ছোট রাইডের জন্য। আমরা পুলিশ লাইনের সব ছেলেগুলো বেরিয়েছিলাম। তো আজকে আমাদের রুট ছিল হচ্ছে আমরা বোদাগঞ্জ হয়ে, গাজলডাবা হয়ে, ডামডিম হয়ে, গরুবাথান হয়ে ডালিমখোলা যাব। আর বাকিদের কাছে জেনে নিচ্ছি আজকের এখনকার পর্যন্ত পরিস্থিতি। আমরা সকালে বেরিয়েছিলাম 8টা নাগাদ, এখন বাজে 10:15, 10:30। তো আমরা এখনও বোদাগঞ্জেই পড়ে আছি। আজকে এই অবস্থা। আমরা হঠাৎ করে ভামড়িদেবী মন্দিরে আসায় দেখলাম আজকে থেকে ভামড়িদেবী মেলা হচ্ছে। তো চলবে 3 দিন টোটাল। তো দেখানো যাচ্ছে এখানে ভামড়িদেবী মেলার পরিস্থিতি কি হচ্ছে না হচ্ছে। এখানে বানাচ্ছে দেশি ভাষা বুন্দিয়া, বুন্দিয়া। চলতেছে পূজার প্রস্তুতি, মেলার প্রস্তুতি, সবকিছুই। এই হচ্ছে ভামড়িদেবী মন্দির এর গেট, ভিতরে সবকিছু হয়, পূজা বগেরা। আজকের অসুস্থ বাইক এটা, তো এখন সুস্থ হচ্ছে বর্তমানে। বাইকটা পরিস্থিতি খুবই ভালো চলতেছে। দাদা ফেব্রিক লাগাচ্ছে গাড়ি মাঠঘাটে। মাঠঘাটে অবশ্য খুবই ভয়ঙ্কর ছিল, গাড়ির স্ক্র্যাচ বহুত জায়গা লেগেছে। তা উল্টা পাশে স্ক্র্যাচ। এই যে আমরা এতক্ষণ ধরে বোদাগঞ্জে দাঁড়িয়েছিলাম ওই কিছু গাড়ির সমস্যার জন্য, আর জ্যোতির কিছু হাত পায়ে চোট লেগেছিলো বলে। তো আমরা এখন গাজরডোবা হয়ে ডামডিম হয়ে গরুবাথান যাব। এখানেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপরে বাকি কথা হচ্ছে গরুবাথান হবে, আর রাস্তায় কিছু ভালো সুন্দর বিউটি যদি আমরা দেখতে পাই তাহলে আপনাদের দেখাবো। আর মাঝখানে গাজরডোবা আসবে, হয়তো কিছুক্ষণের জন্য আমরা দাঁড়াবো, তারপরে বেরিয়ে যাবো।
আমরা বোদাগঞ্জ থেকে বেরিয়ে এখন বর্তমানে গাজলডোবা দিয়ে আমরা এখন গরুবাথান পাড়ে কিছুটা দূরে দাঁড়ালাম। তো এই গরুবাথানের যে মেন পিকনিক স্পটটা ওখান থেকে কিছুটা পেরোয়, মানে 100 থেকে 200 মিটার হবে, 100 থেকে 200 মিটার পেরিয়ে তো এই ডালিম ফোর্ট যাওয়ার মেন যে ছোট রাস্তাটা আছে ওইটাই পরে, মানে যেটা মেন লাভা রোড থেকে আলাদা হয়ে যায় ডালিম ফোর্ট যাওয়ার জন্য, সেই রাস্তাতে মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। তো এটা রাস্তা মোড় ভালো করে চিনে রাখো, এই সবুজ বিল্ডিংটা। আর এখানটা বলছো, আর রাস্তাটা প্রচণ্ড ভাঙা এখান দেখে মনে হচ্ছে। তারপরে যাওয়ার পরে কী হবে জানি না, আর বাকিদের কাছে এক্সপিরিয়েন্স জানা যাচ্ছে কীরকম ওদের এখনও পর্যন্ত জার্নি চলতেছে। তো এটা গরুবাথান থেকে প্রায় 2 কিলোমিটার পেরিয়ে এই শর্টকাট যে রাস্তাটা আছে, শর্টকাট বলতে গেলে মেন যে আলাদা রাস্তাটা আছে লাভা রোড থেকে আলাদা হয় সেটা পরে। এখন আমি বলতে চাই, আচ্ছা এই ছেলেকে দেখা আগে, এই যে এ বলছে, এই আমাকে বলছিল জ্যাকেটটা নাকি প্যারাশুট কাপড়ের, তো পাহাড় থেকে লাফ দিয়ে দেখে প্যারাশুট কাজ করে কিনা। আচ্ছা আচ্ছা আরে বাইরে যাবো। কোনটা রে? উপরেরটা না? রাস্তা কোথায় বে? ভাড়া দেখ ভাই। ও ভাই সাহেব, না না না, পানি পানি আরাম করে ওঠ ওঠ ওঠ। কত কি আছে? হ্যাঁ, গরুবাথান পার হয়ে কিছু তো মানে ডালিম ফোর্টের রাস্তা কিছু তো উঠা পরে আমাদের রেস্ট, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে সবাই। এখন একটু নকশালি ফটো তোলা ইয়ে হচ্ছে।
তাহলে আমরা এখন এখানে হেঁটে হেঁটে উঠছি। এই দ্বীপ হলো বাইক মানে নিচে ফেলে দিয়েছে আমাকে তুলতে গিয়ে। রাস্তা তো খুব অনেকটাই খারাপ, দেখা যাক হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। এই যে আমাদের একটা মেম্বার, এও একটু জন্য নিচে পড়ে যেত, কিন্তু কিছু হয়নি। দেখা যাক, আমরা উঠছি হেঁটে হেঁটে। হাট দেওয়া যাবে না, আমাদেরকে উপর থেকে আমাদের উপর থেকে দৌড়াতে বলছে। ও ও ইয়ো প্রচন্ড ভাঙা রাস্তা। আমরা উঠতেছি, এই তো উঠতেছি, আরো উঠতেছি, উঠতেই যাচ্ছি। সামনে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। পিছনে দুজন হাঁটতেছে, দেখা যাক কি হয়। এই যে আমরা পৌঁছে গেলাম একটা জায়গায়। এই যে একটা ছেলে সিগারেট খাচ্ছে। সবাই প্রচন্ড হাসেল করে সবাই উপরে উঠতেছে। এই যে ছেলের অবস্থা প্রচন্ড খারাপ, এখন ভিডিও ভাইরাল হওয়ার মতো অবস্থা, বুঝতেছে সবাই। এই যে একজন ড্রাইভার গাড়ি ফেলার মতো অবস্থা, বিড়ি ফুঁকছে ড্রাইভার। আর ওই সবাই যে ওখানে ওয়েট করতেছে সবার জন্য। তো যাওয়া যাক, কত দূরে কতক্ষণে পৌঁছাই দেখা যাক, দেখা হচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেলাম, এটা ডালিম তার বলে একটি জায়গা। তো সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। এক হাতে মোটো ব্লগ চলতেছে, খুব কষ্ট করে। এই হচ্ছে ভিউটা, মোটো ব্লগের ফল। খুব সুন্দর এলাকাটা, ডালিম তার। অনেক কষ্ট করে গরুবাথান থেকে প্রায় কতটা হবে 7 কিলোমিটার মতো, প্রচণ্ড ভাঙা রাস্তা, প্রচণ্ডই ভাঙা রাস্তা। তারপরে কিছুটা সমান এসে একদম জায়গাটা খুবই সুন্দর, অতিরিক্ত সুন্দর। তো এখানে আমরা একটু কষ্ট করতে, বাকিরা আসতেছে, আমি একটু সামনে এগিয়ে আসছি। আর এই যে ভিউ ডালিম তারের, খুবই সুন্দর জায়গা, বাকিরা আসতেছে ধীরে ধীরে। বর্তমানে আমরা ডালিম তার পৌঁছে গেছি। তো এটা হচ্ছে ডালিম তার, মেন ডালিম তার ভিউ। সেই ভিউ, এদিক থেকে ডালিম তারের ভিউ পয়েন্ট যাওয়া যায়, কিন্তু আমরা এখন ডালিম তারের ভিউ পয়েন্ট যাবো না। আমরা এখন যাবো ডালিম ফোর্ট, কিছুটা ট্রেক করে তারপরে আসবো ডালিম তারে। এই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে ডালিম তার ভিউ পয়েন্ট এদিকে, আর বাকি ভিউ এই ভিউ। তো অনেক কষ্ট করে আমরা এখন পৌঁছলাম ডালিম তারের ট্রেক যেখান থেকে শুরু হয় সেখানে।
তো এখন ট্রেক শুরু হবে, সবাই অবস্থা ড্রিঙ্ক করতেছে এই পাশের দোকান থেকে নিয়ে। ডালিমটা গরুবাথান থেকে ডালিমতার এই যে ট্রেক শুরু হয়, এই রাস্তাটা আসার প্রায় ঘন্টাখানিক লেগে যাবে যদি বাইকে আসো। এখন আমরা ডালিম ফোর্টের জন্য ট্রেক শুরু করব। সবাই এনার্জি ফুল করতেছে। ওখানে গেল 1200 এখানে গেল ওখানে সিট করব আর ট্রেন। ওরে ও নাইস, আমি ভাবছিলাম মনে আরো যাবে। তো আমরা ট্রেক শুরু করলাম। এই ট্রেক রাস্তা মোটামুটি ভালোই চলে, আমাদের বর্ষাকালে প্রচণ্ড শ্যাওলা জমবে এই জায়গায়। দেখা যাক কতক্ষণ লাগে। এই তো শুরু করলাম, 2 মিনিট হলো। এক্সপিরিয়েন্স কেমন? আলাদাই কারণ এক্সপিরিয়েন্স খালি কোনোদিনও খালি মানে প্যাদাল কোনোদিনও পাহাড়ে ওঠার চেষ্টা কেউ করবে না। কেন কেন কি হয়েছে? হার্টের রোগী না থাকলে হার্টের রোগী এমনি হয়ে যাবে। এমন কিছু এটা উঁচা না। রাস্তা মোটামুটি মজাদার। এতক্ষণ আমরা চলে আসছি মোটামুটি 1/2 কিলোমিটার মতো আমরা হাঁটছি। সবার অবস্থা এখনো ঠিকঠাকই আছে। একজন ভিডিও করতে করতে আসতেছে। ভাই কেটা পৌঁছে গেলাম ডালিম ফোর্ট, যেটা ঐতিহাসিক 1876 মনে হয়। তো আমরা পৌঁছে গেলাম অনেক ভালো মতো। এ হচ্ছে এন্ট্রেন্স। এটা ফোর্টে মেন দরজা ছিল। এরপরে ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে ফোর্ট। খুব ভালো মতো এখানে এসে পৌঁছালাম। পাখিরা আসছে পিছিয়ে পিছিয়ে, সামনে কিছুজন গেছে। এখন প্রচণ্ড আগাছা ভর্তি আছে, খালি যাওয়ার জন্য একটু রাস্তা করে দেওয়া আছে। এ হচ্ছে ফোর্টের অবস্থা, খুবই একটা শোচনীয় অবস্থা। যাই হোক, আসলাম ঘুরতে, একটু হালকা ট্রিপ ছিল, ঘুরতে আসলাম। তারপরে দেখা যাক কোথায় যাই। এটা ফোর্টের মেন যে প্রাচীর ছিল ওটা পথে এখন হাঁটতেছি। বাকি সবাই মেন ভিউ পয়েন্টে পৌঁছে গেছে। The Dalim Fort is situated at Gorubatan in Kalimpong town of Kalimpong district. It is currently being utilized as a bird watching center. It is located at a distance of 90 kilometers from Kalimpong and is situated at a height of 322 mt. From sea level, the fort was built by the last Lepcha king Pano Gabu Achok. It is said that he was one of the most powerful kings. The Bhutanese army tried to invade the area several times,
but they always got defeated by King Gabu Achok. During one such invasion of Bhutanese king on the Damsing fort, the Lepcha king took shelter in this fort. The Bhutanese king sent an ambassador to the Lepcha king to make a peace treaty. The meeting was held at the DALIM fort. During this meeting, the Bhutanese king made Gabu Achok to drink plenty of alcohol. While King Achok was intoxicated by the alcohol, the Bhutanese king beheaded him and threw his head in the nearby Chel River. Since then the Chel River is known as Bhutaidaha. The DALIM fort was occupied by the Bhutanese king and it was under their custody till 1865. After that, the British East India Company took over the territory. In 2018, the West Bengal Heritage Commission declared the site as heritage. অনেক দুঃখ কষ্টের পর আমরা এখন বাড়ি ফিরছি। এরকম ব্লগ হলে ফেলে গেল। অনেক দুঃখ কষ্টের পর আমরা বাড়ি ফিরছি, অনেক স্ট্রাগল করে আমরা এখানে পৌঁছেছি। তো সবার কষ্টে দুঃখের মধ্যে দিয়ে ব্লগার হতে যাই। একটু ব্লগটা ভাইরাল করে দিও। ও আমি ভুল রাস্তায় চলে আসছি মিস্টেকলি ব্লগ করতে করতে। তো রাস্তাটা ছিল এই, আর কি একটু পরে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে বাড়ি। রাস্তার মধ্যে যাতে কিছু না হয় নাকি শুভ, রাস্তার মধ্যে যাতে কিছু না হয়, তুই যাতে উড়ে না যাস, আর বাকি বাগেরা যাতে কিছু না হয়, এর জন্য আমরা সুস্থ সবল মতো যাতে বাড়ি যেতে পারি সবাই কামনা করে। এটা হচ্ছে ফোর্ট এর লাস্ট দৃশ্য। আমরা এখন বাড়ি যাচ্ছি। জঙ্গল হয়ে আছে, এখন পুরো আগাছার মধ্যে ঢেকে আছে এই ফোর্ট। এখন নিচে নামতে লাগবে প্রায় অনেকটাই, 10 মিনিট 15 মিনিটের মতো সময় লাগবে নিচে যাইতে। দেখা হচ্ছে এবারে খাওয়ার টেবিলে। আমরা এই বাড়িটা একটু লোকাল ওয়াইন টেস্টের সাথে, প্রথমে টংবা, দেন ওখানে কি অ্যাপেল ওয়াইন একটু খেয়ে দে। অ্যাপেল ওয়াইনটা আমি দেখাচ্ছি একটু পরে, এই দিদি বানিয়ে দিয়েছে। বাকি এই হচ্ছে ডালিমতার একটি বাড়ি, পাশেই রাস্তা পাশে পড়ে। আপনারা কেউ আসতে চাইলে এখানে লোকাল ওয়াইন টেস্ট করতে পারেন ইচ্ছা করলে। দেখে নেন সবাই। See the color of the local wine. Pure organic. Pure organic. It's called tomba. টংবা একটু খাই দেখা তো কেমন টেস্ট। যদি তোমার হার্ট ব্রোকেন হয়ে থাকে, যদি তোমাকে বাড়িতে বাবা পাতা না, তুমি রাতে বেলা চাকরি চিনে ঘুম না আসে। হয়েছে দাদা আপনার। যদি তুমি হার্ট ব্রোকেন থাকো, বাড়িতে বাবা যদি পাতা না দেয়, চাকরি চিন্তা যদি ঘুম না, চাকরি চিন্তায় ডিপ্রেশনে ঘুম না আসে, এক গ্লাস কি নাম এটা, টংবা এখানে খাওয়া দাওয়ার সাথে সমাপ্ত করতেছি। এখনো তো আমাদের আসেনি খাওয়া, এখনো খাওয়া দাওয়া আসেনি, কিন্তু ব্লগ শেষ হয়ে গেছে। ব্লগ শেষ হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।